আসসালামু আলাইকুম। আমার হাতে একটি পার্সেল এসে পৌঁছেছে। পার্সেলটা আসছে 19 তারিখে, আজকে 22 তারিখ। আমি একটু শারীরিকভাবে অসুস্থ, তার কারণে পার্সেলটা আনবক্স করা হয় না এখনও। দেখতেই পাচ্ছেন পার্সেলটা। তো এটার ভেতরে একটা এয়ারগান আছে। এটা এসডিবি স্নাইপার। এই পার্সেলটা আমি নিয়েছি। আপনার ইউটিউবে একটা চ্যানেল আছে, টার্গেটম্যান বিডি নামের একটা ইউটিউব চ্যানেল আছে। ওই ইউটিউবে ভিডিও দেখে ওনার সাথে কন্ট্যাক্ট করি। তারপরে ওনার সাথে কন্ট্যাক্ট করার পরে উনি পার্সেলটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পার্সেলটা পাঠিয়েছে। অবশ্য কিছু টাকা অগ্রিম দেওয়া লাগছে আমার। ঠিক আছে, কথা না বাড়িয়ে পার্সেলটা আনবক্স করি, আপনি একটু দেখেন। এটা হচ্ছে প্যালেট, এটা গানের সাথে দিচ্ছে, মানে এই গানটার সাথে প্যালেটটা দিয়ে দিছে। এই প্যালেটের দামটা অবশ্য ওনারা রেখে দিছে, যে দামে কেনা হয়েছে তার থেকে। আচ্ছা, প্যালেটটা পরে দেখবো। এই হচ্ছে এসডিবি স্নাইপার। এটা লং শুটের জন্য খুবই ভালো। এটার এফপিএস হচ্ছে আপনার 950। একদম ব্র্যান্ড নিউ। এটা ভালো করে প্যাক করে দিছে। মাশাআল্লাহ, খুব সুন্দর। এখানে সেফটি লক আছে, এটা হচ্ছে সেফটি লক। এখন ট্রিগার হবে না, এটা লক হয়ে গেছে। এটা সামনে থেকে যখন দিবেন তখন আপনি ট্রিগারটা পাবেন। এটাই যে লক হয়ে গেল, সেফটি লক ভালো। জিবি স্নাইপার, এটা আমি এখন ফিটিং করে ফেলবো, ওভাবে রাখবো না। এখানে স্কুপ লাগানোর জন্য এখানে স্কুপ বলবে, স্কুপের একটা ব্যারেল, একটা রেল বলবে, একটা প্লেট বলবে, এটার উপরে স্কুপ লাগাতে পারবেন আপনারা।
একটু কফ করে দেখি এটা কেমন। আচ্ছা, একটা প্লেট নেই, দেখি এটা শুট করে দেখি কি অবস্থা। আচ্ছা, এটা কেটেই ফেলি আমি। মাশাআল্লাহ, দেখুন এই যে প্লেটটা, এটা একটা প্রিমিয়াম প্লেট, এটা খুব ভালো একটা মানের প্লেট। এই প্লেটটা আগেও একবার ইউজ করেছি, খুবই ভালো। দেখাই একটু আপনাকে, দেখুন প্যালেটগুলা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমি সঠিক বলতে পারতেছি না। দেখুন প্যালেটগুলো ভালো। এই প্যালেটগুলোও টার্গেটম্যান ভিডিও ওনার কাছেই পাবেন। ডিসক্রিপশনে ওনার নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে SMS করলে অথবা ইমোতে SMS করলে উনি আপনাদের SMS-এ 100% রিপ্লাই দেবে। নতুন থাকার কারণে একটু টাইট আর কি, একটু শক্ত মনে হচ্ছে। আস্তে আস্তে এটা আমি এখন ট্রিগারটা লক করা আছে, ট্রিগারটা দেখুন, এই যে এটা হলো আনলক, এটা লক। এটা আমি এই যে পলিথিনটার উপরে একটা শুট করব, শুধু শুট করে দেখাই। হয়ে গেল শুট। আচ্ছা, অ্যাকুরেসি মিলিয়ে আপনাদের আরেকটা ভিডিও করে দিব, আপাতত এতটুকুই। দেখুন খুব সুন্দর একটি গান। ওকে, আল্লাহ হাফেজ।